হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আছি হচ্ছে দেরাদুনে। দেরাদুনের সব থেকে সুন্দর এবং নাম করা একটা পপুলার স্পট হচ্ছে সহস্রধারা। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আছি হচ্ছে দেরাদুনে। তো দেরাদুন এটা আইএসবিটি বাস স্ট্যান্ড। তো দেরাদুন আইএসবিটি বাস স্ট্যান্ডে কেউ যদি এই মুহূর্তে নামে তো তাকে ভ্যাকসিনেশন টেস্টের সার্টিফিকেট ওরা চাইছে। পুলিশ এখানে নামার সঙ্গে সঙ্গে চেক করছে। তো যাদের সিঙ্গেল ডোজ আছে তারা এখানে টেস্ট করে তারপরে বের করতে দিচ্ছে, আর যাদের ডাবল ডোজ আছে তাদের কোনো অসুবিধা নেই। তো এটা হচ্ছে অলমোস্ট ভ্যাকসিনেশন সেন্টার। হ্যাঁ, তো আমি এখন দেরাদুনে সাইট সিনটা করবো। সাইট সিনটা করে তারপরে মুসুরি যাব। আর যদি দেরাদুন মুসুরি একসঙ্গে পেয়ে যায় তাহলে তো খুবই ভালো হয়। আমি দেখছি যে আশেপাশে কোথায় কী আছে দেখার। এটা হচ্ছে মোটামুটি দেরাদুন বাস স্ট্যান্ড আইএসবিটি বাস স্ট্যান্ড। ঠিক আছে, ওকে। এখান থেকে মুসুরি যাওয়ার গাড়ি এবং বাইরে যাওয়ার গাড়ি দুদিকে পাওয়া যায়। এটা হচ্ছে ব্রিজ। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন আছি হচ্ছে দেরাদুনে। তো দেরাদুনে এসে আমরা এখন সহস্রধারা ফলস। তো এই ফলসটা দেখার জন্যই অনেকে এখানে ঘুরতে আসে। তো আমি আপনাদের দেখাই কিছুটা অংশ সহস্রধারারই জলধারাটা সেটা। এটা হচ্ছে এই দিয়ে জল টল যায়। আর এই ধারাটাকেই বলছে সহস্রধারা, আগের দিকে নিয়ে যাচ্ছে। তো উপর থেকে এরকম জল পড়ছে। রোপওয়ে সিস্টেম আছে উপরে ওঠার। উপরে একটা মন্দির আছে। এগুলো এটা অন্য বিশেষত্ব আর কি। দেরাদুনের সব থেকে সুন্দর এবং নাম করা একটা পপুলার স্পট হচ্ছে সহস্রধারা। তো আমি এখন এই সহস্রধারার মধ্যে রয়েছি। তো যারা অনেক পাহাড়ের কখনো যাননি বা ঝর্নার জল পথে দেখেননি একসঙ্গে অনেক পাহাড়ের চারাদিক থেকে, তো তারা এসে অবশ্যই দেখতে পারেন।
যেটা হচ্ছে পাহাড়ের গায়ে বেয়ে বেয়ে পুরো পাহাড়টার গায়ে দিয়ে জল বেরোয়। তো সব জায়গাতে এরকম জল পড়ে, তো তারই এটা হচ্ছে ভিউ। তো দেখতে পাচ্ছেন যারা ঝর্ণা থেকে জলে স্নান করতে চান, ঝর্ণার জল পড়বে, তাদের জন্য এটা খুব একটা সুন্দর জায়গা। তো থ্যাংক ইউ ফ্রেন্ডস, অনেক মানুষ এখানে আসে ফটো তুলে এবং নিজের দেখার জন্য আসে। ওকে, এই জলপ্রপাতকে কেন্দ্র করে এখানে প্রাচীন রোহন মন্দির এবং শিব মন্দির ও প্রাকৃতিক গুহাও রয়েছে। তবে দেরাদুনের সবচেয়ে আকর্ষণীয় প্রজনন কেন্দ্র হল রবার্স কেভ। এই রবার্স কেভের মধ্যে দিয়ে অবিরাম বয়ে চলেছে ট্রামস নদী। ক্যাশ